হ্যালো ফ্রেন্ডস, আমি অনুতম আর আপনারা দেখছেন আমার চ্যানেল বাবাই অনুতম। আজকে আমি আপনাদের দেখাবো ফ্লিপকার্টের স্মার্ট বাই হেডফোন আনবক্সিং। তো ভিডিওটি দেখানোর আগে বলে দিই, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যালো ফ্রেন্ডস, দেখুন ফ্লিপকার্ট থেকে এসছে আজকে এই নতুন ফ্লিপকার্ট স্মার্ট বাই হেডফোন ব্লুটুথের। তো আমি আপনাদের এটি আনবক্সিং করে দেখাচ্ছি। ব্র্যান্ড নিউ ফ্লিপকার্ট স্মার্ট বাই ব্লুটুথ হেডফোন। তো দেখুন, ভিতরে আরেকটি কভার করা আছে, এটি ওয়েবেল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখুন ফ্লিপকার্ট স্মার্ট বাইয়ের অরিজিনাল প্রোডাক্ট এটা। দেখে নিন, সিলটা আমি কেটে দেখাচ্ছি আপনাদের। ফ্লিপকার্ট স্মার্ট বাই ব্লুটুথ হেডফোন। ছোট বক্স, বেশি বড় না। এই আমি বার করে নিলাম। একটাতে আছে হেডফোন, একটাতে চার্জার, একটাতে এয়ারবাডসগুলো আছে। এটি ওয়ারেন্টি কার্ড, এটা ওয়ারেন্টি কার্ড দেখুন ফ্লিপকার্ট দিয়ে দিয়েছে। এতে থ্যাংক ইউ লেখা আছে। ফ্লিপকার্ট এটি প্রোভাইড করেছে। বক্সের মধ্যে এই জিনিসগুলো আছে, আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি আমার আনবক্সিংটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আনবক্সিংটি করলাম শুধুমাত্র আপনাদের জন্য। দেখুন হেডফোনটি একদম নতুন, খুবই সুন্দর হেডফোন, ব্লুটুথ হেডফোন আমি আপনাদের দেখাচ্ছি আজকে। এবার চার্জারটা খুলছি। চার্জারের যে কর্ড এটা, সেটা অবশ্যই চার্জারের কর্ড এই যে। এবার এই প্যাকেটটিতে আছে যে বাডসগুলো হেডফোনে চেঞ্জ করে লাগাতে পারবেন আপনি আপনার ইচ্ছার মতো, এবং যে কানে আটকানোর মতো রাবারের আছে ওটাও চেঞ্জ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনাদের জন্য খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে খুললাম, দেখুন খুলে অন্যটাও লাগানো যাবে, অন্যগুলো লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনাদের যদি হেডফোনটি দেখে ভালো লাগে থাকে তো আপনি ফ্লিপকার্টে অনলাইনে গিয়ে এটি অর্ডার করতে পারেন। আমি এটি 649 টাকায় নিয়েছি। আমার তো আপাতত ভালোই লাগছে। 1 বছরের ওয়ারেন্টি কার্ড আছে, ডোমেস্টিক ওয়ারেন্টি 1 বছরের আছে, অবশ্যই নিতে পারেন। দেখুন যে ক্লিপটা লাগিয়ে আপনি আপনার জামার সাথে আটকে রাখতে পারবেন। এটি ফ্লিপকার্ট স্মার্ট বাই কোম্পানি, যেটা ফ্লিপকার্টের কোম্পানি, সেটি প্রোভাইড করেছে। এই যে লাগিয়ে দেখিয়ে দিলাম।